রাজনীতিতে কপাল পোড়ার পর এবার সত্যি সত্যি কপাল ফাটল ডাক্তার মুরাদ হাসানের। তার মাথার উপরে পড়ে যায় সিলিং ফ্যান, ফেটে গিয়ে সেলাইও পড়েছে তিনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়েলকাম বাই টু ইসলামিক চ্যানেল। বন্ধুরা কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। যে টাকরা মুরাদ, যার ভিডিও ভাইরাল হয়েছে, গতকাল রাতে তার মাথার মধ্যে ফ্যান পড়ে তার মাথাটা ফেটে যায়। দুঃখের বিষয়। কয়েকদিন আগে টাকলা মুরাদে ইসলাম বিরোধী কথা বলেছে, আলিম বিরোধী কথা বলেছে, আলিমদের সাথে বেয়াদবি করেছে, ইসলামের সাথে বেয়াদবি করেছে। তার কি পরিণতি হয়েছে? শেষ পর্যন্ত সে মন্ত্রী পদ থেকে বাতিল হয়ে বাহির দেশে যাচ্ছিল একটু আরাম আয়েশ করার জন্য, কিন্তু সেই দেশটা তাকে গ্রহণ করে নাই, সেই দেশ থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। শুধু তাই না, তার অনেক বিপদ আমরা দেখতে পেরেছি। গেছে রাত্রে একটি ভিডিও আমরা দেখতে পেলাম, সেই ভিডিওটা ভাইরাল হয়েছে। যে টাকরা মুরাদ, উনি ছিলেন ঘুমের মধ্যে, আর কিছু সংখ্যক মানুষ ছিলেন, তার মাথায় পড়েছিল 6টি ফ্যান। সেই 6টি ফ্যান ঠিক রয়েছে, কিন্তু একটা ফ্যান তার সে যে ফ্যানের তলে ছিল, সেই ফ্যানটা তার মাথার মধ্যে পড়ে তার চক্ষুটার উটি ফেটে যায়। সে নিজে নিজে বলতেছে, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছেন, আল্লাহ আমাকে যদি মায়া দয়া না করতেন তাহলে আমি বাঁচতাম না। তাহলে আজকে আমরা এই টাকলা মুরাদের একটি ভিডিও, ভাইরাল ভিডিও আমরা দেখতে চাই। উঠানের উপরে আমার শেড করা, টিন শেড করা, ওখানে লাইট ফ্যান আছে, ওখানে বসে আমি কথা বলতেছিলাম, রোগী দেখতেছিলাম। তো আমার ওই সময়টা বেশ গরম লাগছিল, তো আমি একটু আমার চেয়ারটা সরিয়ে ঠিক ফ্যানের নিচে যে বসি। তো এই বসার বোধহয় 2-3 মিনিটের মধ্যেই এই ফ্যান অদ্ভুত ব্যাপার, আমি চিন্তাও করতে পারি নাই, এসে খুলে আমি জাস্ট আমার মাথার এই ডান চোখের ভ্রুর উপরে এমন জোরে একটা বাড়ি খেয়ে আমি ছিটকে পড়ে যাচ্ছিলাম। তো আমার সঙ্গে যারা ছিল, আমাদের এই যে লোকজন, নেতাকর্মীরা, ফ্যানটা ধরছে, যার ফলে আমার আরও ক্ষতি হতে পারতো। তো আল্লাহর রহমতে আল্লাহ নিজে বাঁচাইছে, আল্লাহ নিজে আমার চোখটা রক্ষা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন। এবং আমাদের এই নেতাকর্মীরা আমাকে তাৎক্ষণিকভাবে ফ্যান সরিয়ে আমাকে ধরে তুলে এনে আমি তো এত রক্ত পড়তেছিল যে আমি ভয় পেয়ে যাচ্ছিলাম যে বড় কোনো ক্ষতি। তো এই অবস্থায় জাস্ট এই ফ্যানই, আর অন্য কোনো কারণে এটা একটা দুর্ঘটনা। এটা কি একটা ছিয়ায় তারের মধ্যে লাগানো, অ্যাঙ্গেল দিয়ে লাগানো পাইপ ছিল, ওইভাবে এটা বোধহয় কেউ খেয়াল করে নাই। আগে কখনো এরকম ঘটনা ঘটে নাই। অন্যান্য সব ফ্যান ঠিক আছে, ওখানে প্রায় 6টা ফ্যান আছে। তো 6টা ফ্যানের মধ্যে আমি যেখানে বসেছিলাম, শুধু আমার মাথার উপরে যে ফ্যানটা ছিল ওটাই শুধু খুলে পড়ছে, আরগুলো কিন্তু চলতে।